আজকে যাব আমি হসপিটালে ডক্টর দেখাতে। আজকে ডক্টর দেখানোর একটা ডেট আছে, আর ড্রপলারে বেবির হার্ট সাউন্ড শুনবো। এখন যেহেতু বেবি খুব একটা নড়াচড়া করে না লাস্টের দিকে, তাই ভাবছি যে গিয়ে ড্রপলারে হার্ট সাউন্ডটা শুনে নিই। আর অবভিয়াসলি এটা ফ্রিকোয়েন্ট শোনা উচিত নয় কোনো মায়েরই। আর এই যে দেখছো আমাদের বাড়িতে এই ডগিটা আছে, বড়টা যেটা মা, তার হচ্ছে এতগুলো বাচ্চা হয়েছে। আর তার যে ছোটবেলাটা সেও কিন্তু আমাদের বাড়িতে এইভাবে কাটিয়েছিল। আমার যখন থেকে বিয়ে হয়েছে তখন থেকেই ওরা এখানেই থাকে আমাদের বাড়িতেই। তো তারপর আর ওদের কাছে গিয়ে আমি ধরি না এই কারণে, কারণ যেহেতু এখন আমার প্রেগনেন্সি হচ্ছে, যদি কোনো কারণে আঁচড় দেয় তাহলে ইঞ্জেকশন নেওয়া অনেক ব্যাপার থাকে, তো সেই কারণে আমি ওদের থেকে একটু দূরেই থাকি। এবার হসপিটালে গেলাম, গিয়ে যা কাজ ছিল আমার সেই কাজগুলো করে আমরা বাড়ি ফিরে চলে আসলাম। চলো টাটা।